হ্যালো গাইস, দিস ইজ মাই অ্যানাদার ব্লগ ভিডিও। আমি এখন আছি আমার গ্রামের বাড়ি ব্রাহ্মণবাড়িয়াতে। বিকালে অনেক সুন্দর একটা পরিবেশে আমি হাঁটতে বের হলাম। আগে অনেকটা সময় আমার রেল লাইনে কাটাতাম। বিকালবেলায় যে আমাদের রেল লাইনের পরিবেশটা খুবই সুন্দর। বিকালবেলা আমি ঘুরতে বের হতাম আমার বন্ধুদের সাথে। যদিও ঢাকায় থাকি আমি, এখন ব্যস্ততা তেমন একটা বসা হয় না। দীর্ঘ অনেক দিন পরে আমি রেল লাইনে ঘুরতে বের হলাম, কিন্তু যদিও আমার বন্ধুরা পাশে নিয়ে, একজন প্রবাসে আছেন আর আরেকজন ঘুমিয়ে আছেন, তাই একলাই বেরোতে হলো। আমাদের এই পরিবেশটা খুবই সুন্দর, খুবই ভালো লাগতেছে। যদিও অনেকটা রৌদ্র, এখনও রৌদ্রের তাপমাত্রা কিংবা রৌদ্রের যে ভাব এখনও আকাশে পরিলক্ষিত করছি। আর আমার যে লোকেশনটা সেটা হচ্ছে গ্রাম বাদেশ্বরা, ইউনিয়ন মাসিহাতা, আর থানা এবং জেলা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সদর। সত্যি আমার খুবই ভালো লাগতেছে এই এত সুন্দর একটা পরিবেশে টাইম স্পেন্ড করতে পারে এবং ব্লগ করতে পারে। যদিও আমি তেমন বড় একটা ব্লগার হতে পারি না এখনও, বিকজ আমার এখনও ভালো কোনো ক্যামেরা নেই। আর আমার যে মোবাইলটা রয়েছে তার ক্যামেরা তেমন একটা ভালো না, আর র্যাম ল্যাগ করে থাকে। যারা আমার ভিডিও আমার ছোট একটা ইউটিউবার ভিডিওগুলো দেখেন, তারা বিরক্তি বোধ করবেন না। আর জানি না বড় ব্লগার হতে পারবো কি না, কিন্তু আমার যতটুকু সাধ্য আছে তার মধ্যে আমি চেষ্টা আমার আমার যতটুকু সাধ্য আছে আমি তার মধ্যে থেকে চেষ্টা করে যাব, প্রকৃতি দেখাবো। এখন গ্রামীণ পরিবেশে আছি, আমার সত্যি খুবই ভালো লাগতেছে। এই যে আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সবুজ শ্যামল পরিবেশ। আমি আসলে ব্লগটা আর বেশি বড় করব না, যাই হোক চেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন যেন আরও বেশি বেশি ব্লগ বানাতে পারি। আমি ঢাকায় থাকি, যদিও ব্যস্ততার কারণে এখন আমার মধ্যে জড়তা কাজ করে, মানুষের সামনে তেমন একটা কথা বলতে পারি না বেসিকলি। তাই এই যে সবুজ শ্যামল পরিবেশে জনশূন্য মানবহীন এলাকায় ব্লগ বানাচ্ছি। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আমাকে সাপোর্ট করবেন।